सो हेलो बंधुरा तुम्हारे सबाई के आओ एक बार वेलकाम बैक जी चैनल आओ एक नतून भिडियो दे। तो गाइज फाइनली क्योंकि आजकल भिडियो तुम्हारे जो खूब एक इंटरेस्टिंग भिडियो होते चले कारण कि गाइज आजकल भिडियोते तुम्हारे जानिए देव क्यों तुम्हारा एटी पेटा जो आए जो हे गाइस हमारे एकदम एक नतून पेट। तो भाई पेटा तुम्हारा क्यों एकदम ही फ्रीते पा तो भाई से क्योंकि आजकल भिडियोते तुम्हारे जानिए देव। एचड़ा गाइस हमारे जो मिस्टी शॉप आसते चले तो भाई मिस्टी शॉप कब आसबैंड भाई मिस्टी शॉपर भेतर तुम्हारा की देखते पड़े सब कि गाइस हमें तुम्हारे रिव्यू कर देव मैंने गाइस हमारे जो मिस्टी शॉप आसते চলেছে। তো ভাই সেই মিষ্টি জবের ভিতরে আমরা আমাদের ইলাইট পাসটা পাবো কিনা সেটাও গাইস তোমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারবে। তো গাইস আমাদের গেমের মধ্যে আসতে চলেছে চারটি নতুন ফেডেড উইল ইভেন্ট এন্ড ভাই যে ফেডেড উইল ইভেন্টের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পারবে কি কি তোমরা আইটেম দেখতে পারবে সবকিছু গাইস আজকের এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেব। তো ভাই আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য তো ভাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখো। আর ভাই ভিডিওটা শুরু করার আগে তোমাদের গাইস ছোট্ট একটা রিকোয়েস্ট করছি যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নাও যাতে এই চ্যানেলের কোনো ধরনের ইভেন্ট আপডেট তোমাদের মিস ना होए। तो भाई चलो बेसि देरी ना करे आजकेर आमादेर ए वीडियो आम्रा स्टार्ट करब। तो भाई सब प्रथम तुम्हारे जो अपडेट देव से गाइस हमारे गेमर मध्य जो फेडेड उइल इवेंटगुल्लो आसते चले तो भाई से ही फेडेड उइल इवेंटगुल्लो की थकबे एंड भाई हमारे कब आसें। तो भाई सब प्रथम तुम्हारे एक नतून फेडेड उइल इवेंट देखाई जो गाइस तुम्हारा स्क्रीन ऊपर देखते भाई हमारे स्लेज मेशन आए। तो भाई स्लेज मेशन जो एनिमेशन आए तो भाई यार क्यों हमारे एक फेडेड उइल आसते चले तेईस तिखे ये क्योंकि गाइस हमारे कन्फर्म मैंने गाइस से ही मासे तेईस तिखे तुम्हारे गेमर मध्य देखते हो हमारे फेडेड उइलर मध्य जानने क्योंकि गाइस तुम्हारे एनिमेशन साथ ही गाइस हमारे जो स्काइंग स्क्रीन आए मैंने गाइस तुम्हारा तो जानी यार हमारे स्काइंग स्क्रीन आज प्लस हमारे एनिमेशन आज। तो भाई दो जिस तुम्हारा क्योंकि हमारे फेडेड उइल इवेंट देखते पावे ठीक है। तो भाई एरपर तुम्हारे आओ एक नतून फेडेड उइल इवेंट देखा जो गाइस तुम्हारा स्क्रीन ऊपर देखते हमारे एक नतून एमपी फाइव गान स्किन जमन गाइस हमें तुम्हारा देखे हमारे एक नतून एमपी फाइव गान स्किन हमारे गेमर मध्य आसते चले एंड भाई फाइनली तुम्हारा देखते क्योंकि हमारे सिंगापुर सर्वरे अलरेडी हमारे चले आसे जो क्योंकि गाइस हमारे एक एमपी फाइव गान स्किन एंड भाई गान स्किन तुम्हारा क्योंकि हमारे फेडेड उइल इवेंट ही देखते पावे। तो भाई कब देखते पावे से ही डेट क्योंकि एखो पर्यंत कन्फार्म होनी बट गाइस तुम्हारा बोले दी जो कटी तुम्हारे फेडेड उइल इवेंट देखा तो भाई प्रति फेडेड उइल इवेंट तुम्हारा क्योंकि हमारे गेमर मध्य देखते पावे बट गाइस एक एक फेडेड उइल जाए एक एक फेडेड उइल आसें। तो भाई क्योंकि हमारे गेमर मध्य आसें तो भाई एमपी फाइव गान स्किन तुम्हारे कम लगे अवश्य क्योंकि कमेंट कर जाए ओके। तो भाई एरपर आओ एक नतून तुम्हारे फेडेड उइल इवेंट देखा जो गाइस तुम्हारे गेमर मध्य देखते पावे जमन गाइस तुम्हारा स्क्रीन ऊपर देखते हमारे एक गोजार गान स्किन क्योंकि फेडेड उइल एंड भाई हमारे गोल्डन रॉयल गोजार गान स्किन तो भाई यहां क्योंकि हमारे फेडेड उइल इवेंट आसे एंड भाई यहां क्योंकि हमारे एक नतून फेडेड उइल इवेंट जो क्योंकि गाइस तुम्हारे गेमर মধ্যে দেখতে পারবে। তো ভাই এটারও কিন্তু আমাদের ডেট এখনো কনফার্ম হয়নি বাট গাইস তোমাদের বললাম যেমনটা আমাদের এক একটা ফেডেড উইল যাবে এন্ড ভাই এক একটা ফেডেড উইল তোমরা আমাদের গেমের মধ্যে দেখতে পারবে মানে গাইস তোমরা এক মাসের মধ্যে মানে গাইস ওবি 31 আপডেটটা পুরোপুরি আমাদের গেমের মধ্যে হয়ে গেছে এন্ড ভাই এরপর আমাদের প্রতিটা এই যে ফেডেড উইল আমি তোমাদের দেখাচ্ছি প্রতিটা ফেডেড উইল তোমরা আমাদের গেমের মধ্যে দেখতে পারবে একটার পর একটা তোমরা দেখতে পারবে মানে গাইস এক মাসের মধ্যে তোমরা কিন্তু আমাদের এই চারটা ফেডেড উইল আমি তোমাদের তিনটা দেখালাম বাট গাইস এখন আমাদের একটা বাকি আছে যেটা গাইস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আরো একটা গাইস আমাদের নতুন ফেডেড উইল আমাদের গেমের মধ্যে আসতে চলেছে যেটা গাইস তোমরা দেখতে পাচ্ছ एक नतून एनिमेशन फेडेड उइल जो गाइस एखे देखते हमारे घोड़ा एनिमेशन फेडेड उइल एंड भाई यहां क्योंकि गेमर मध्य देखते पावो जेखने क्योंकि गाइस हमारे घोड़ा आए तो भाई घोड़ा जो स्काइंग स्क्रीन आए तो भाई से फेडेड उइलर मध्य देखते पावो इचाड़ा गाइस एखे हमारे घोड़ा एनिमेशन आज जो गाइस एनिमेशन बोली तो भाई एनिमेशन प्लस हमारे स्काइंग स्क्रीन तो भाई दो जिस ही क्योंकि फेडेड उइले देवे जान गाइस तुम्हारा मोटमोटी हजार के डेढ़ हजार डायमंड खर्च कर तुम्हारा आराम से क्योंकि हमारे जिसगुलो बार कर देते पावे एंड भाई प्रति फेडेड उइल हमारे क्योंकि गेमर मध्य अपकामिंग समय तुम्हारा देखते पावे। तो भाई फेडेड उइल इवेंट गुलो तुम्हारे कम लगे अवश्य क्योंकि कमेंट कर जानाबे आमार तो भाई ओपी लेवल लेगे जेखाने किन्तु गाइस आमादेर परमानेंट बेड़िए जाबे आमादेर कम डायमंडर मध्ये बाट गाइस आमादेर जोदि अन्य किछु इवेंट दितो सेखाने किन्तु गाइस आमादेर अनेक डायमंड खरच होतो बाट गाइस एई जे आमादेर फेडेड उइल इवेंट आछे तो भाई एई इवेंटेर मध्ये तोमरा हजार थेके देड़ हजार डायमंडेर मध्येई तोमरा किन्तु आमादेर बेर कोरे निते पारबे आमादेर जिनिसगुलो। तो भाई एई चारटे फेडेड उइलेर मध्ये तोमादेर कोन फेडेड उइलटा सबथेके बेशी भालो लागलो अवश्य किन्तु कमेंट कर जानाबे एंड भाई एइगुलो किन्तु अपकामिंग समय आमरा आमादेर गेमेर मध्ये देखते पेये जाबो ओके। तो भाई एरपर आमि तोमादेर एकटा ओपी लेवेलेर आपडेट दिये दिई जेटा देखे किन्तु तोमरा सबाई खुशी होये जाबे एंड भाई তোমরা সবাই অনেকেই হয়তো এখনো ডাউট ক্লিয়ার করতে পারছো না যে ভাই আমাদের মিষ্টি শপের মধ্যে আমাদের ইলাইট পাসটা থাকবে কিনা এন্ড ভাই মিষ্টি শপের মধ্যে আমরা কি কি রিওয়ার্ড দেখতে পারবো। তো ভাই এবার আমি তোমাদের ফুল রিভিউ করে দেখিয়ে দিচ্ছি যেমনটা গাইস তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এখানে মিষ্টি শপের মধ্যে তোমরা যে কটা আইটেম দেখতে পাচ্ছ প্রতিটা আইটেমই তোমরা কিন্তু আমাদের সার্ভারে দেখতে পারবে মানে গাইস তোমরা ইন্ডিয়া প্লাস আমাদের বাংলাদেশ সার্ভারে দেখতে পারবে এন্ড ভাই ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ইলাইট পাসটা এখানে দেওয়া হয়েছে এছাড়াও গাইস আমাদের যে বান্ডেলগুলো তো ভাই সেম টু সেম গাইস আমাদের কিন্তু মিষ্টি শপটা আমাদের গেমের মধ্যে আসছে এছাড়াও গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফিমেল বান্ডেলের সেকশন আমাদের কি কি থাকবে। তো ভাই এই রিভিউটা তোমাদের
কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভাই। রিভিউটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা করে লাইক তোমরা করে দাও। যেখানে গাইস আমি তোমাদের পুরোপুরি মিষ্টি শপটা খুলে দেখিয়ে দিলাম। তো ভাই এবার তোমাদের বলি আমাদের গেমের মধ্যে মিষ্টি শপটা তোমরা কবে দেখতে পারবে। তো ভাই আমি তোমাদের যেমনটা বলেছিলাম আমাদের 25 তারিখে আসতে চলেছে আমাদের গেমের মধ্যে মিষ্টি শপ, মানে গাইস এই মাসের 25 তারিখে যেদিনকে গাইস আমাদের ক্রিসমাস ডে, সেই দিন আমরা আমাদের গেমের মধ্যে মিষ্টি শপটা দেখতে পারবো ভাই। সেখান থেকে আমরা কি কি নিতে পারবো, আমাদের ইলাইট পাসটা নিতে পারবো, এছাড়াও গাইস আমাদের বান্ডিল আছে, আমাদের ক্যারেক্টার আছে, এছাড়াও গাইস আমাদের অনেক কিছু রিওয়ার্ড আছে যেগুলো গাইস আমরা কিন্তু ডিসকাউন্টে নিতে পারবো। তো ভাই এই মিষ্টি শপটা তোমাদের কেমন লাগলো এন্ড ভাই তোমরা কারা কারা ওয়েট করেছিলে যে ভাই ইলাইট পাসটা আমাদের ডিসকাউন্টে দেবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এন্ড ভাই মিষ্টি শপটা যে আমাদের ইলাইট পাসটা আছে, তো ভাই ইলাইট পাসটা তোমরা কারা কারা পারচেজ করবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। ওকে তো ভাই এবার আমি তোমাদের ফাইনাল আপডেটটা দিয়ে দিই, যেটা হচ্ছে গাইস আমাদের ইয়াতি পেটটা তোমরা কিভাবে ফ্রিতে পাবে বা কবে তোমরা ফ্রিতে পাবে। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এরকম টাইপের ব্যানার কিন্তু আমাদের গেমের সামনে আসছে, যেখানে কিন্তু গাইস তোমাদের আমি যেমনটা বলেছিলাম আমাদের 25 তারিখে মানে গাইস যেদিনকে গাইস আমাদের ক্রিসমাস ডে, সেদিনকে কিন্তু গাইস আমরা আমাদের গেমটাকে লগ ইন করে আমরা কিন্তু একটা ব্যাকপ্যাক স্কিন একদমই ফ্রিতে পাবো। তো ভাই সেই রকম ভাবেই কিন্তু আমাদের যে এতিবেটটা দেখতে পাচ্ছো, তো ভাই এই এতিবেটটা তোমরা কিন্তু একদমই ফ্রিতে পাবো আমাদের 1 তারিখে, মানে গাইস আমাদের জানুয়ারি মাসের 1 তারিখে। তোমরা জাস্ট আমাদের গেমটাকে লগ ইন করে বা তোমরা জাস্ট আমাদের গেমটাকে খুলে তোমরা এখান থেকে ফ্রিতে ক্লেম করে নিতে পারবে আমাদের এতিবেটটা। এই এতিবেটটার জন্য কিন্তু তোমাদের কোনো রকমের মিশন বা কোনো রকমের কিন্তু তোমাদের ইভেন্ট কমপ্লিট করতে হবে না। যেমনটা গাইস আমরা লগ ইন করে একদমই ফ্রিতে আমাদের রিওয়ার্ড গুলো পাই, যেমনটা গাইস আমরা 25 তারিখে পাবো হচ্ছে আমাদের একটা ব্যাকপ্যাক স্কিন, তো ভাই সেইখানেই কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের এতিবেটটা একদমই ফ্রিতে, জাস্ট আমরা আমাদের লগ ইনের মাধ্যমে, ঠিক আছে। এন্ড ভাই তোমরা কেউ 1 তারিখে মিস করবে না, 1 তারিখে কিন্তু আমাদের এতিবেটটা একদমই ফ্রিতে দেবে। সেই দিনকে গাইস তোমরা জাস্ট আমাদের গেমটাকে লগ ইন করে মানে গাইস তোমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট আমাদের গেমটা খুলে তোমরা ইভেন্টের ভেতরে গিয়ে তোমরা সেখান থেকে ক্লেম করে নিতে পারবে আমাদের এতিবেটটা। তো ভাই এই আপডেটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এন্ড ভাই আপডেট ইভেন্টগুলো তোমাদের যদি ভালো লাগে সবাই মিলে কিন্তু ভিডিওটাতে একটা করে লাইক, এবং গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। আর ভাই যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো কি করছো ইয়ার, এখনো পর্যন্ত চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নাও, যাতে ভাই এই চ্যানেলের কোন ধরনের ইভেন্ট আপডেট তোমাদের মিস না হয়। ভাই আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, টাটা, বাই বাই।